হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, সর্বপ্রথম আগে আমি আমার ফার্মটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই জাস্ট 90% কাজ কমপ্লিট হয়েছে, আরও 10% বাকি আছে। এই যে দেখতেই পাচ্ছেন, আর এই বর্ষার কারণে দেখুন কীরকম কাদা হয়ে আছে। তো আজকের ভিডিওটা আমি করকনাথের উপরে করতে চলেছি। তো সঙ্গে আমি আমার ফার্মটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, করকনাথের জায়গাটা আমি কীরকম চেঞ্জ করেছি। তো বন্ধুরা, আপনারা যারা আগে আমার ভিডিও দেখেছেন করকনাথের, তো ওরা অবশ্যই জানেন যে আমার আগের ঘরটা এই জায়গাতে ছিল। তো আমি এখন এই জায়গা থেকে এটাকে ভেঙে দিয়েছি। তো ভাঙার পর আমি ওই যে ঘরটা আছে, এই ঘরটা বড়দের জন্য রেখেছি, মানে দেশি মুরগিদের জন্য রেখেছি। আর এই পাশেরটা হচ্ছে করকনাথের জন্য রাখা, মাঝখানটায় আমার পার্টিশন দেওয়া আছে। তো আমি অন্য আরেকদিন আমার এই ঘর আর এই টোটাল ফার্মটা রেডি করতে আমার কি খরচা হয়েছে সেটার উপরে আমি একটা ভিডিও তৈরি করব। তো যদি কারোর ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের মূল বিষয় হচ্ছে আমার এই করকনাথ। তো বন্ধুরা, আপনাদের অনেক দিন যাবৎ আমি করকনাথের ভিডিও করা হয়নি। তো সেটার কারণ হচ্ছে আমার এই ফার্মের কাজের জন্য আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এই হচ্ছে আমার টোটাল করকনাথ। তো এখান থেকে আমি অল্প কিছু সেল করে দিয়েছি, কেন আগের আমার ভিডিওগুলো যারা দেখেছেন ওদের অবশ্যই জানা আছে আমি কীভাবে কীরকম সেল করেছি। তো এখন আর আমার এখানটায় বেশি নেই। তো মোটামুটি ওই 60 পিসের মতো হয়ে যাবে, না সরি 48 থেকে 50 পিসের মধ্যে হয়ে যাবে আশা রাখছি। তবে একদিন কাউন্টিং করলে বোঝা যাবে যে এখানটায় কত পিস রয়েছে। আর বন্ধুরা, আপনাদের যদি পিওর ব্রিডের বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার আজকের ভিডিওটার আগের ভিডিওটা আপনারা লক্ষ্য করবেন। সেটাতে ওই বাচ্চাগুলোর একটা ভিডিও আমি দিয়েছি, তো সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর আপনাদের যদি করকনাথ ফার্মিং করার ইচ্ছে থাকে তাহলে আপনারা করকনাথ ফার্মিং করতে পারেন, কেননা করকনাথ ফার্মিংটা যথেষ্টই লাভজনক একটা ব্যবসা। কেন আমিও দীর্ঘ 1.5 বছর যাবৎ এটাকে করছি। তো মানে সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদে আমিও এদের থেকে অনেকটাই পেয়েছি। তো এরপর আমার এখান থেকে যারা নিয়েছে ওনারাও ব্যবসা করে এখান থেকে দুটো পয়সা ইনকাম করতে পেরেছে। তো আপনাদের যদি করকনাথ ফার্মিং করার ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে আমি এখন এদের ডিমগুলো কালেকশন করব, কেননা এখন এদের ডিমের পার্সেন্টেজটা অনেকটা কমে গেছে। তো এদের বিকেলের খাবার দাবারটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে আমার এই বালতিতে করে এদেরকে খাবার দিই। তো এখন এই বালতিতে করেই আমি ডিমগুলো কালেকশন করে নেব। তো আপনারা সঙ্গে থাকুন, আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কেন অনেক বন্ধু চ্যানেল সাবস্ক্রাইব করছেন না কিন্তু ভিডিও দেখছেন। তো ওনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশনটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যে সর্বপ্রথম আমি মাটির মধ্যেই পেলাম একটা ডিম। যাই হোক, এইটাকে নিলাম। এখন দেখা যাক ভেতরে আর কটা ডিম পাওয়া যায়। তো আরেকটা কথা জানিয়ে রাখি, আজকে আমি টোটাল 2 দিনের ডিম কালেকশন করছি, কেননা গতকালকে আমার ডিম ওঠানো হয়নি। আর এখন ডিমের পার্সেন্টেজ কিন্তু অনেকটাই কমে গেছে। তো আমি বালতিতে একটা রাখা ছিল, এই 2, 3, 4, 5, 6, 6টা রাখলাম। এইগুলোতে নেই। এই যে এইখানটায় হচ্ছে 2, 4, 6, তো 6, 6, 12টা হলো। তো এই যে আমি এখানটা রাখছি এগুলোকে। এই পেলাম 12টা ডিম। এই যে 12খানা ডিম। আর
এইখানটায় একটা। তো আজকে আমার অনেক কটাই কম হয়ে গেল, কেন নর্মালি কমার পরও মানে পার ডে 12, 13, 14 এরকম থাকতো। তো এখন বলতে পারছি না, আজকে 2 দিন 3 দিন যাবত ডিমের পার্সেন্টেজটা আর একটু কমে গেছে। তো স্বাভাবিকভাবে কমারও কারণ রয়েছে, কেননা ঘরটা চেঞ্জ হয়েছে, জায়গাটাও চেঞ্জ হয়েছে। তো যাই হোক, এই হলো আজকের ডিমের কালেকশন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা। তো আমার করকনাথের মোটামুটি খাওয়া শেষ, এখন আস্তে আস্তে যে যার ঘরে ঢুকে যাবে। এই যে আমার এই জায়গাটা প্লাস্টারের বাকি আছে, আর ওই 5টা যে দেশিগুলো রাখা আছে ঘরের মধ্যে, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওই দিকের জায়গা কিছু আগের যে আমার মোরগ মুরগিগুলো ছিল প্লাস্টার ভেঙে দিয়েছে, তো ওইগুলোকে আমি কাজ বাকি আছে, ওইগুলোকে করলে আমার 100% কাজ কমপ্লিট হয়ে যাবে, সেই কারণে আমার 90% বলা। তো এই জায়গাটাও সঙ্গে প্লাস্টার হয়ে যাবে। তো এবার দেখা যাক বন্ধুরা। এই যে একটা অলরেডি ভেতরে ঢুকে গেছে, ওর খাওয়া দাওয়া শেষ, ভেতরে চলে গেছে। এবার বাকিগুলো একটা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার ফার্ম যদি আপনাদের ভিজিট করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। আশা রাখি আপনার দিনটাও বেশ ভালোই কাটবে। তো আমার অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা কুলাই বাজার, আর গুগল ম্যাপে আবালাতা ফার্মিং চ্যানেলের নামটা দিয়ে সার্চ করবেন, প্রপার লোকেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার ফার্মের মোরগ মুরগিগুলোকেও সুস্থ রাখবেন। ধন্যবাদ।